সো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর রামধনু উঠেছে ঠিক আমাদের কলেজ, আর কলেজের ঠিক সামনে বেরোনোর মুহূর্তেই কত সুন্দর লাগছে জিনিসটা দেখো। ও আস্তে আস্তে কিন্তু লুকিয়ে যাচ্ছে এবারে, তাই না? হ্যাঁ ভাই ছবি তুলেছি। হ্যাঁ জিনিসটা বড় হচ্ছে কিন্তু আস্তে লুকিয়ে যাচ্ছে। কি লাগছে জাস্ট দেখো, রামধনু আস্তে আস্তে নেমে গিয়েছে। আর ওই সাইডে দেখো জোরে জোরে হাওয়া দিচ্ছে, তার মধ্যে হালকা হালকা বৃষ্টি, তার মধ্যে রামধনু রামধনু মিশে গেছে, আর তার মধ্যে ঝড় উঠেছে আমাদের কলেজের সামনের ফ্লোরে। আর এদের অবস্থা দেখো একটু, হালকা ঝড় হালকা বৃষ্টি মাঝখানে রামধনু, ওয়াও ব্যাপার।